পাণ্ডবের নিজ রাজ্যে গমন। তবে ধর্ম নরপতি জ্যেষ্ঠতা তো আগে, সবিনয় পূর্বক কহেন করো যুগে। আজ্ঞা করো তা তো কি করিব আমার সব, তোমার শাসনে সদা বঞ্চয়ে পাণ্ডব। শুনিয়া কৌরবপতি অন্তরে লজ্জিত, শান্ত কইল যুধিষ্ঠিরে করি বহুকৃত। সাধুজন শ্রেষ্ঠ তুমি ধর্মজ্ঞ পণ্ডিত, তোমারে কি বুঝাইব জানো সব নিত। সাধুজন কর্ম কভু দ্বন্দ্বে না প্রবেশে, নিজ গুণ নাহি ধরে পর গুণ খোসে। গুণাগুণ কহে যে সেই হয় মধ্যম, সদা আত্মগুণ কহে সেই সে অধম। বংশের তিলক তুমি কুরুকুল নাথ, দুর্যোধনে যত দোষ ক্ষমা করো তাত। আমার গান্ধারীর দেখিয়া বদন, সব ক্ষম যত দুঃখ দিল দুষ্টগণ। কুরুকুল শ্রেষ্ঠ তুমি পরম ভাজন, বালকের যত দোষ করো সম্বরণ। যে দুটো করিল পূর্বে কেহ নাহি করে, পুত্র বলা বল মিত্রা মিত্র বুঝিবারে। ভালো মতে তোমারে জানিনি এতদিনে, কৃষক কৌরব কুলে তোমার পালনে। ভীমার্জুন রক্ষা আর হত্যার মন্ত্রণা, দ্রৌপদী সতীর গুণ না হয় বর্ণনা। আমার ভারত বংশ করিল উজ্জ্বল, যার কীর্তি ঘোষিবে ত্রৈলোক্য মণ্ডল। যাও তাত নিজ রাজ্য করো অধিকার, পালহ আপন দেশ প্রজা পরিবার। এত বলি পঞ্চননে করিল মেলানি, প্রণমিয়া গেলেন সহিত যাজ্ঞসেনী। সভা পর্ব সুধারস ব্যাস বিরচিত, শুনিলে অধর্ম খণ্ডে পরলোকভীত। ধৃতরাষ্ট্র স্থানে দুর্যোধনের বিষাদ, শুনি জন্মে জয় জিজ্ঞাসিলেন মুনিবরে। কহ শুনি কি প্রসঙ্গ হইল তদন্তরে, কেন বনে চলিলেন পিতামহগণ। শুনিবারে ইচ্ছা বড় কহ তপোধন। মুনি বলে পঞ্চ ভাই ইন্দ্রপ্রস্থে গেলে, করজোড়ে দুঃশাসন দুর্যোধনে বলে। যতেক করিলা সব বৃদ্ধ বিনাশিল, যে সব জিনিলা তারে পুনঃ তাহা দিল। দুর্যোধন দুঃশাসন রাধে ও শকুনি, অতি শীঘ্র গেল যথা অন্ধ নৃপমণি। দুর্যোধন বলে তা তো অনর্থ করিলা, বন্দি করি দুষ্ট সিংহ পুনঃ ছাড়ি দিলা। বৃহস্পতি ইন্দ্রকে যে কহিলেন মৃত, তুমি কি না জানো তাহা তোমাতে বিদিত। যে মতে পারিবে শত্রু করিবে নিধন, ছলে বলে শত্রুকে না ক্ষমি কদাচন। পাণ্ডব হইতে জিনিলাম যত ধন, বাহুরিয়া দেহ তাহে কিসের কারণ। স্নেহ করি পুনঃ সব তুমি দিলা তারে, এখন কি পাণ্ডুপুত্র ক্ষমিবে আমারে। ক্রোধে সর্পবধ হয় পাণ্ডুপুত্রগণ, যত কহিলাম না ক্ষমিবে কদাচন। সকল ক্ষমিবে তা তো তোমারও পীড়িতে, দ্রৌপদীর কষ্ট না ক্ষমিবে কদাচিতে। সৈন্য সাজিবারে তারা গেল নিজ দেশ, যুদ্ধ হেতু আসিবেক করি সমাবেশ। সশস্ত্রে থাকিলে রথে পাণ্ডুপুত্রগণ, জিনিতে না হবে পক্ত এ তিন ভুবন। আর শুনো তা তো যবে মুক্ত হয়ে যায়, মুহুর্মুহু পার্থবীর গান্ডীব দেখায়। দক্ষিণ বামেতে দুই তুম ঘন দেখে, সঘনে নিঃশ্বাস ছাড়ে হস্ত দিয়া নাকে। অতিশয় গর্জিয়া যাইছে বৃকোদর, ঘন গদা লোফয়ে কচালে করে কর। স্নেহেতে ভুলিয়া তা তো করিলা কি কাজ, মোর ক্লেশ হেতু স্বয়ং হইলা মহারাজ। শুনিয়া অস্থির হইল চিত্তে কুরুরায়, অন্ধ বলে কি হইবে কি করি উপায়। দুর্যোধন বলে তা তো আছো এ উপায়, পুনঃ পাশা প্রবর্তিয়া করহ নির্ণয়। যে হারিবে দ্বাদশ বৎসর যাবে বন, বৎসরে অজ্ঞাত থাকিবে এই পণ। বৎসর অজ্ঞাতবাস মধ্যে জ্ঞাত হয়, পুনরূপী বনবাস অজ্ঞাত নিশ্চয়। ত্রয়োদশ বৎসর পাণ্ডব গেলে বনে, পৃথিবীর যত রাজা করিব আপনে।
ইহা বিনা উপায় নাহি কো মহাশয়, আজ্ঞা করো আনিবারে পাণ্ডুর তনয়। শুনি অন্ধ আজ্ঞা দিল প্রতিকামী প্রতি, যাও শীঘ্র ফিরিয়ে আনো ধর্ম নরপতি। পথে কিংবা ইন্দ্রপ্রস্থে যথায় ভেটিবে, মম আজ্ঞা বলি পুনঃ আনহ পাণ্ডবে। এত শুনি বলে দ্রোণ কৃপসম দত্ত, বাল্মীক বিদুর মন্ত্রী বিকর্ণাদি যত। একে একে পুনঃ পুনঃ সবাই কহিল, পুত্র বশ হয়ে রাজা শুনি না শুনিল। কারো বাক্য না শুনিল কুরু অধিকারী, কহিতে লাগিল তবে গান্ধারী সুন্দরী। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।